আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি এই লোকেশনটাতে এবার পৌঁছে গেছি ডান্সের জন্য। আপনাদের সবার সাথে এই লোকেশনটা আমি শেয়ার করতে চাই। ভীষণ সুন্দর জায়গাটি, দেখুন আপনারা। আপনাদের সবার কেমন লাগলো এই জায়গাটি, আপনারা প্লিজ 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 শেয়ার করবেন, কমেন্টে বলবেন আপনাদের কেমন লাগলো। এবং যদি কেউ নতুন থাকেন আমার ভিডিওটার মধ্যে তাহলে প্লিজ লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ। ভিডিওটা বর্তমানে শেষ হলো, আমাদের ডান্স ভিডিওটা শেষ হয়ে গেছে। এখন আমরা ঘরে পৌঁছে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দর জায়গাটি। এখন আমি ঘরে পৌঁছে যাচ্ছি। টাটা।